আমার আজকের কবিতাটা আমাদের সবার প্রিয় কলকাতার ওপরে। কলকাতার পুজো, কলকাতা শহর, সব কিছু মিলিয়ে একদম হই হইর অবস্থা। সেই সময়ে আমার লেখা একটা ছোট্ট কবিতা, কবিতার নাম কলকাতা, প্রিয় কলকাতা। ভালোবাসি ভালোবাসি ভালোবাসি, ভালোবাসি গঙ্গার ঘাট, যাত্রাপাড়া, চিতপুর, বসন্ত কেবিন, কাটলেট আর ট্রাম লাইনের মায়াপুর, আদুল গায়ের পদঘাট আর শোভা বাজারের কথকতা। আজও দেখো হেঁটে বেড়াই তোমার সাথেই কলকাতা। ভালোবাসি গড়িয়াহাট, ধর্মতলা, অফিস পাড়া, চৌরঙ্গি, ভালোবাসি ফুচকাওয়ালা, মনুমেন্ট, ভিক্টোরিয়ার মন পাখি, ভালোবাসি বৃষ্টি ভেজা সুনীল নীরা, খামে মোড়া বনশ্রী, জলপুকুরে ঠনঠনিয়া, বেহাল হওয়া মন পাখা। সব পেরিয়ে আজও কিন্তু ভালোবাসি কলকাতা। ভালোবাসি বাদাম ভাজা, ময়দান আর লেবু চা, ভালোবাসি শীতের রোদ্দুর পিঠে নেওয়া আলগা নেশার বইমেলা, সার্কাস মাখা দুপুরগুলো, মন খারাপের ঝাপড় ঝুলো, রবি স্বপ্নের জোড়া সাঁকো, সত্যজিতের নন্দন, মোহরকুঞ্জের প্রেমিক আর ওড়া ধুলোর সাজানো নলবনে জড়িয়ে আছো তুমি কলকাতা। ভালোবাসি পূজোর গন্ধ, এখনো তোমার গায়ে শিউলি পড়ে, ভালোবাসি কান ফাটানো শব্দবাজি, কালী পুজোয় জোনাকি ওড়ে। আসলে তোমার কাছে থাকতে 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 তোমাকে ভালোবাসাটাই অভ্যেস হয়ে গেছে কলকাতা। এখনো রোজ তোমার সাথে একলা হাঁটি, তুমি আধুনিক হয়ে যাচ্ছ দেখে একলাটি কাঁদি, একরাশ চড়ুই পাখি আর কাকেদের মাঝে খুঁজে বেড়াই শুভাপ্রসন্নকে, খুঁজে বেড়াই দোতলা বাস, মৃত খড়খড়ি আর ফিকে হয়ে আসা মুদিখানাকে। কলকাতা, প্রিয় কলকাতা, কথা দিয়েছিলে শোভাবাজারের হেলে পড়া বটকে সাক্ষী রেখে, তুমি কখনো বদলে যাবে না। আজ সুনীলের সাথে গলা মিলিয়ে আমিও বলে উঠি, কেউ কথা রাখেনি, কেউ কথা রাখেনি, কেউ কথা রাখেনি। আসলে কেউ কথা রাখতেই জানে না, কেউ কথা রাখতেই জানে না।